নমস্কার বন্ধুরা, এখন আমি রান্না করব মাংসের রসা। প্রথমে আমি একটু ঘি দিয়ে নেব। এবার আমি ঘিয়ের মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব, অল্প একটু গরম মশলা। এবার আমি রসুন বাটা দেব। রসুন বাটাটাকে ভালো করে নেড়ে নেব। এবার আমি পেঁয়াজ বাটাটাকে এর মধ্যে দেব। পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি আদা বাটাটা দেবো। ভালো করে ভাজবো এগুলোকে। আপনারা এটা সাদা তেল দিয়েও করতে পারবেন, ঘিয়ের বদলে। তেলে রান্না করছি কারণ আমার বরের হার্টের প্রবলেম আছে, থাইরয়েড আছে, ফ্যাটি লিভার আছে, কোলেস্ট্রল আছে, ইউরিক অ্যাসিড আছে, কিডনির সমস্যা আছে। সেই কারণে আমাদের বাড়িতে আমরা সবাই একটু তেলটা কম ব্যবহার করি। এবার আমি এর মধ্যে বাদাম বাটা দেব। আমি এখানে চীনা বাদাম বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। আমার এখানে 1 কিলো মাংস আছে। এবার আমি এর মধ্যে নুন দেব। লঙ্কার গুঁড়ো দিলাম। এবার হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এই যে আমার তেল ছেড়ে দিয়েছে মাংসে। এবার আমি এর মধ্যে একটু দই দিয়ে দেব। দইটা দেওয়া হয়ে গেল। আমি দইটাকে ফাটিয়ে রেখেছিলাম, দইটা দেওয়া হয়ে গেল। দইটা দিয়ে নেড়ে নেব। কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে আছে 5-6টা। আলু একটা আছে, সেটাকে বেটে নিয়েছি। আর অল্প একটু নারকেল, সেটাকেও একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আমি এবার এই আলু নারকেল টারকেল দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্যাসটা সব নষ্ট হবে, একটু গ্যাসটা কমিয়ে রেখে দিতে হবে। এবার আমি অল্প আছে গ্যাসটা রেখে দেব। মিক্সির বাটিটা ধুয়ে যা জল দিয়েছিলাম, আলাদা জল দিতে লাগেনি। একটুখানি নেড়ে ছেড়ে নেব জলটা দিয়ে।
নামিয়ে নেব। নামানোর আগে আমি প্রথমে একটু ঘি দিয়ে নেব। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।